হবে যদি একটা টপ সহ মরিচ গাছকে 7 দিনের জন্য নরমাল ফ্রিজে রেখে দেই? তাহলে কি সেটা ঠান্ডায় মারা যাবে, নাকি 7 দিন পরেও গাছটা আগের মতোই থাকবে? ঠিক একইভাবে যদি একটা পেঁয়াজকে টবে লাগিয়ে সেটাও 7 দিনের জন্য ফ্রিজে রেখে দেই, তাহলে কি সেটা নরমাল পেঁয়াজের মতোই বড় হবে? চলো দেখা যাক। এটা দেখার জন্য একটা খালি টবে ফুল সহ পেঁয়াজের চারা লাগিয়ে দিলাম। এখন চলো এই দুটো টবকে ফ্রিজে রাখা যাক। তার আগে পেঁয়াজ পাতার উচ্চতা মেপে নিলাম, প্রায় 1.2 ইঞ্চি। এখন এই দুটি টবকে 7 দিনের জন্য নরমাল ফ্রিজে রেখে দিলাম। আর তোমরা যদি এই ভিডিওর পার্ট 2 দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেখো পার্ট 2।